পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের সিললেন ময়দানে জমে উঠেছে বিদেশি পাখি প্রদর্শনী মিলন উৎসব 2020। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং ইন্টারি বিধানসভা কেন্দ্রের বিধায়ক স্বর্ণকমল সাহার উদ্যোগে 18 নম্বর ওয়ার্ডে এই প্রথমবার বিদেশি পাখি প্রদর্শনী মিলন উৎসব 2020 আয়োজিত হলো। প্রথম বছরই উৎসবকে ঘিরে সাধারণ মানুষের মধ্যে উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। 3 দিনের এই মেলায় হাজির হলে আপনি দেখতে পাবেন কাকাতুয়া, এমু, ম্যাকাও সহ নানান প্রজাতির বিদেশি পাখি। বিদেশি পাখি দেখার পাশাপাশি আপনি দেখতে পাবেন একাধিক রকমের রং বেরঙের ফুলও। এছাড়াও 3 দিনের এই মেলায় একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। 18 নম্বর ওয়ার্ডে প্রথমবার এই ধরনের মেলার আয়োজন করার জন্য বিধায়ক স্বর্ণকমল সাহার ভূয়সী প্রশংসা শোনা গেল এলাকাবাসীর মুখে। এত মানুষ এলাকায় কোনো মানুষ ঘরে বসে নেই, সব পাখির মেলা দেখার জন্য মেলা চলছে। অন্যান্য যে গান বাজনার আয়োজন হচ্ছে, পরিবেশ উৎসবের পরিবেশ সৃষ্টি হচ্ছে, মানুষ খুশি আনন্দিত, তাতে আমরা মমতা ব্যানার্জি চায় মানুষকে নিয়ে চলা, মানুষকে আনন্দ দেওয়া। সেটা আজকে আমাদের তরফ থেকে যেটা অ্যারেঞ্জ করা হয়েছে, আমরা মনে করি আমরা সাকসেস। এবারই প্রথম এই অঞ্চলে এক্সোটিক বার্ড তাদের প্রদর্শনের ব্যবস্থা এবারই প্রথম হলো এবং এই প্রথম বছরই এত সারা পাওয়া গেছে, এটা আমাদের কাছে কল্পনা বাজেট দিয়ে এখন বলা যাচ্ছে না। এটা 6 দিন রয়েছে বাজেট সঙ্গে যখন এটা রিপোর্ট চ্যানেল 10।